অনলি 15,000 প্রাইস আমরা রেখেছি উইথ 1 ইয়ার ওয়ারেন্টি। সাথে আছে Ryzen 5 এর প্রসেসর, DDR4 RAM and M.2 NVMe SSD, অলসো 2.5 ইঞ্চ SATA SSD আর হার্ড ডিস্ক লাগানো যাবে এতে। যারা ক্যাজুয়াল একদম গেমিং করে, ক্যাজুয়াল ভিডিও এডিটিং করে, আর তার সাথে যারা অফিসের কাজ করে, এক্সেল ওয়ার্ড একদম সুপার স্মুথ চলে, গেমিংও হালকা ফুলকা স্মুথ একদম ভালো চলে যায়। GTA 5 আমরা 80-90 FPS এ খেলে দেখেছি এটাতে। সো যারা প্রোডাক্টটা কিনতে চাও তারা আমাদের ওয়েবসাইট অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার দিতে পারো। অর্ডার দেওয়ার পরে আমরা সেম ইউনিট, একদম এক্স্যাক্টলি সেম সুপার মিন্ট কন্ডিশন ইউনিট তোমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো।